ডিয়ার লার্নার্স, আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজ আমরা সেন্টেন্স কানেক্টার্স অ্যান্ড লিঙ্কিং অর্ডসের গুরুত্বপূর্ণ একটি রুল কন্ট্রাস্ট অর্থাৎ বৈসাদৃশ্য বা তুলনা বোঝায় এমন কয়েকটি ওয়ার্ডের ব্যবহার নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। ডিয়ার লার্নার্স, সেন্টেন্স কানেক্টার্স অ্যান্ড লিঙ্কার্স ফর শোয়িং কন্ট্রাস্ট অর্থাৎ বৈসাদৃশ্য প্রদর্শনের জন্য যে সমস্ত কানেক্টার্স অ্যান্ড লিঙ্কার্স অর লিঙ্কিং অর্ডসগুলি সংযোগকারী হিসাবে সেন্টেন্সে বসে থাকে। তো দেখো, বাট কথার অর্থ কিন্তু, এবং এই বাট দুটি ক্লজের মাঝখানে বসে প্রথম ক্লজের বিপরীত অর্থ প্রকাশ করতে ব্যবহার করা হয়ে থাকে। তো দেখো, দ্য ম্যান ওয়েন্ট টু স্টেশন বাট হি ফেইল টু ক্যাচ দ্য ট্রেন। লোকটি স্টেশনে গিয়েছিলেন, যেহেতু তার উদ্দেশ্য ছিল ট্রেন ধরার, কিন্তু হি ফেল টু ক্যাচ দ্য ট্রেন, কিন্তু তিনি ট্রেন ধরতে ব্যর্থ হয়েছিলেন। এখানে প্রথম ক্লজ থেকে দ্বিতীয় ক্লজের বিপরীত অর্থ প্রকাশ করতে এই বাট লিঙ্কিং ওয়ার্ডটি বসেছে। নেক্সট, হি ইজ পোর বাট হি ইজ অনেস্ট। তিনি হন দরিদ্র বাট হি ইজ অনেস্ট, কিন্তু তিনি হন সৎ। এখানে হি ইজ পোর ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। এখানে এই সেন্টেন্স কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে শেষ সেন্টেন্সের আগে অর্থাৎ দ্বিতীয় সেন্টেন্সের আগে এবং ফুল স্টপের পরে এই বাট কানেক্টরটি বসেছে। এখানে যেহেতু লোকটি দরিদ্র, সেহেতু তার অসৎ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু তিনি দরিদ্র হইলেও তিনি সৎ। এক্ষেত্রে এই বাট কানেক্টরটি বিপরীত অর্থ বোঝাতে ব্যবহার করা হয়েছে। নেক্সট, ওর আদারওয়াইজ অথবা, অন্যটি, নতুবা, অন্যথায় এই ধরনের বাংলা বোঝাতে এই শব্দ দুটি ব্যবহার করা হয়ে থাকে। তো সবসময় তোমাদের মনে রাখতে হবে যে একাধিক সিনোনিমাস ওয়ার্ড অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ এই কানেক্টরস আর লিঙ্কার্সের ক্ষেত্রে সিনোনিমাস ওয়ার্ড মুখস্থ রাখলে তোমার কোশ্চেন উত্তর দেওয়া সহজ হবে। এবং এখানে ইন্টারচেঞ্জও হতে পারে, অর্থাৎ লিঙ্কার্সগুলো কানেক্টর হিসাবে ব্যবহার করা যেতে পারে, আবার কানেক্টরগুলো লিঙ্কার হিসাবে ব্যবহার করতে পারো। তো এক্ষেত্রে আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে যে সেন্টেন্সের অর্থ খুব সুন্দরভাবে বুঝতে হবে, এবং যেটা তোমার সুইটেবল মনে হবে সেই ওয়ার্ডটি তুমি সেখানে ব্যবহার করতে পারবে। তো দেখো, রিড অর ইউ উইল ফেল ইন দ্য এক্সাম। পড়ো, অন্যথায় তুমি পরীক্ষায় ফেল করবে। এখানে এই ওয়ার্ড লিঙ্কিং ওয়ার্ড হিসাবে এই দুটি ক্লজের ভিতরে বিপরীত অর্থ প্রকাশ করছে। নেক্সট, রিড অ্যাটেন্টিভলি অর ইউ উইল ফেল ইন দ্য এক্সাম। মনোযোগ সহকারে পড়ো, অন্যথায় তুমি পরীক্ষায় ফেল করবে। এখানে দেখো, রিড অ্যাটেন্টিভলির পরে একটা ফুল স্টপ ব্যবহার করা হয়েছে এবং এই সেন্টেন্স এখানেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে দ্বিতীয় সেন্টেন্স শুরু করার আগে একটি কানেক্টর বসেছে এবং বিপরীত অর্থ প্রকাশ করতে এখানে তুমি অরের পরিবর্তে আদারওয়াইজও ব্যবহার করতে পারো। তো দেখো, রিড অ্যাটেন্টিভলি অর ইউ উইল ফেল ইন দ্য এক্সাম। মনোযোগ সহকারে পড়ো অথবা তুমি পরীক্ষায় ফেল করবে। এখানে বিপরীত অর্থ প্রকাশ করতে ওয়ার কানেক্টরটি ব্যবহার করা হয়েছে। নেক্সট, ইউ মাস্ট স্টাডি আদারওয়াইজ ইউ মে ফেইল ইন দ্য এক্সাম। ইউ মাস্ট স্টাডি, তোমার অবশ্যই মনোযোগ সহকারে পড়া উচিত। এখানে দেখো ফুল স্টপ ব্যবহার করা হয়েছে এবং এই সেন্টেন্স এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর দ্বিতীয় সেন্টেন্সের ঠিক আগে এই আদারওয়াইজ এই কানেক্টরটি ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের যে সেন্টেন্সগুলো, সেই সেন্টেন্সগুলোতে আমরা ওর অথবা আদারওয়াইজ যেটা সুইটেবল মনে হবে সেটি আমরা ব্যবহার করতে পারি। নেক্সট, ডিয়ার লার্নার্স, দো, অলদো আর ইভেন দো, এই তিনটি কথার অর্থই যদিও। তো দেখো, হি ইজ রিচ, তিনি ধনী, দো হি ইজ আনহ্যাপি, যদিও তিনি অসুখী। সাধারণভাবে ধনীদের সুখী হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু তারপরেও তিনি অসুখী। এখানে বিপরীত অর্থ প্রকাশ করতে এই দো কানেক্টরটি বসেছে। তো এখানে হি ইজ রিচ এই সেন্টেন্সটি এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপরেও এই
সেন্টেন্স সম্পর্কে আরও অতিরিক্ত কথা বলতে এই পরবর্তী সেন্টেন্স বা পরবর্তী ক্লজের আগে এই দো কানেক্টরটি বসে বিপরীত অর্থ প্রকাশ করছে। নেক্সট, দো অর অলদো হি ইজ রিচ হি ইজ আনহ্যাপি। এখানে এই দো অথবা অলদো হি ইজ রিচ, যদিও তিনি হন ধনী, এখানে কিন্তু বক্তব্য কমপ্লিট হচ্ছে না। পরবর্তীতে হি ইজ আনহ্যাপি, তিনি হন অসুখী, এটুকু না বললে পুরো ক্লজটি কমপ্লিট হচ্ছে না। সেক্ষেত্রে এখানে দো অথবা অলদো লিঙ্কার্স অর লিঙ্কিং ওয়ার্ডের কাজ করেছে। নেক্সট, হি ওয়েন্ট আউট উইদাউট এনি সান প্রোটেকশন ইভেন দো ইট ওয়াজ ভেরি সানি ডে। তিনি বাইরে চলে গেলেন কোনো রোদ সুরক্ষা ছাড়াই, অর্থাৎ সাধারণভাবে রৌদ্রের সময় বাইরে গেলে অবশ্যই সান প্রোটেকশন ব্যবহার করতে হয়। ইভেন দো, যদিও, ইট ওয়াজ ভেরি সানি ডে, এটা যেহেতু ছিল কেমন দিন, সানি ডে, রৌদ্রোজ্জ্বল দিন, তারপরেও তিনি বাইরে চলে গেছেন সান প্রোটেকশন বাদে। তাহলে এই বিপরীত অর্থ প্রকাশ করতে এখানে ইভেন দো কানেক্টরটি বসেছে। একটু খেয়াল করলে দেখা যায় যে এই ফুল স্টপ প্রথম সেন্টেন্সে রয়েছে, অর্থাৎ প্রথম সেন্টেন্স কমপ্লিট হয়ে গেছে এবং এই সেন্টেন্সের সূত্র ধরে পরবর্তী সেন্টেন্সের ঠিক আগে এই ইভেন দো বসেছে বা যে কোনো কানেক্টর বসানো যেতে পারে। তো ডিয়ার লার্নার্স, আরও কিছু কন্ট্রাস্ট রয়েছে, অর্থাৎ আরও কিছু কন্ট্রাস্ট বিষয়ে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো পরবর্তী ক্লাসে আলোচনা করব। থ্যাংক ইউ ভেরি মাচ।